হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি অতনু, আপনারা দেখছেন মিস্টার প্রপেলার। আপনারা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝেই গেছেন আমরা আজকে কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমরা আজকে যেতে চলেছি মানালি। আমাদের যে প্ল্যানটা আছে সেটা প্রায় 4 মাস আগে থাকতে আমরা প্ল্যান করে রেখে দিয়েছি। তার কারণ যে কলকাতা থেকে যে কালকা যাওয়ার যে ট্রেনটা আছে সেটা শুধুমাত্র একটাই চলে, ডাইরেক্ট যায়। তো তাই জন্য এই ট্রেনের টিকিটও খুব পাওয়াটা চাপের ব্যাপার, কনফার্মেশন সিট যেটা থাকে সেটাও পাওয়াটা খুব চাপের হয়। তাই জন্য আমরা আগে থাকতেই এই প্ল্যান করে তার টিকিট কেটে রেখে দিয়েছি যাতে আমাদের পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়। তো আমাদের যে প্যাকিং আছে তা মোটামুটি গোছানো হয়ে গেছে। এই লাগেজ, এই দুটো ট্রলি, একটা ব্যাগ, কিন্তু আমার যেই ক্যামেরার ব্যাগটা আছে সেটা আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি। তার এখন এই এই অবস্থা হয়ে আছে। এই আমার ব্লগিং কিট সব এখানেই সব রেখেছি, এগুলো সব আমার সাথেই থাকে। এটা আমার গিম্বেল, এটা আমার ফোন, এটা ল্যাপটপ যেটা দিয়ে আমি এডিট করি, এটা ড্রোন ভিডিও তোলার জন্য, ক্যামেরা ফটোশ্যুট করার জন্য, 360 ক্যামেরা 360 ভিডিওর জন্য, এটা সেলফি স্টিক, এগুলো কিছু পাওয়ার ব্যাঙ্ক দুটো, গোপ্রো কিট, ব্যাগ। এখন প্যাকিং করতে হবে, এটাই এখন বাকি। আপনাদের সাথে কথা বলতে বলতে এখন প্রায় 6টা বেজে গেছে, 9:55 ট্রেন। অনেকটাই লেট হয়ে গেছে জানি, তাই আর বেশি কথা বলবো না। এখন সোজা প্যাকিং করবো, প্যাকিং করে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা, বাই বাই। কলকাতা থেকে হিমাচল যাওয়ার মেন দুটো রুটই এখন আছে, কলকাতা টু চণ্ডীগড় বাই প্লেন অথবা কলকাতা টু কালকা বাই ট্রেন। ওখান থেকে আপনারা যদি সিমলা যেতে চান তো বাই ক্যাব যেতে পারেন, বা কালকা থেকে টয় ট্রেন চলে সেটা যেতে পারেন। আর মানালি যেতে হলেও বাই ক্যাব আপনারা যেতে পারেন, অথবা যদি একটুখানি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বা একটুখানি সুন্দর ভিউ নেওয়ার জন্য যদি টাইম নিয়ে যেতে চান তাহলে কালকা থেকে টয় ট্রেন করে সিমলা যেতে পারেন, সেখান থেকে ক্যাবে করে আপনারা মানালি পৌঁছাতে পারেন। আরও একটা রাস্তা আছে, সেটা হচ্ছে যদি তাড়াতাড়ি পৌঁছাতে চান সেটা কলকাতা থেকে দিল্লি ডাইরেক্ট আপনারা ট্রেনে গেলেন, সেখান থেকে বাই ভলভো বাস বা যে কোনো ধরনের আরও বাস আছে সেখান থেকে ওভার দ্য নাইট ডাইরেক্ট আপনি মানালি পৌঁছে যেতে পারবেন ভোরবেলায়। তো আমরা মানালি যাওয়ার জন্য যে প্ল্যানটা চুজ করেছি সেটা হলো কলকাতা থেকে কালকা বাই ট্রেন, ওখান থেকে কালকা টু সিমলা টয় ট্রেন, সিমলা থেকে ক্যাবে করে ডাইরেক্ট মানালি হোটেল। তো আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। এখন বাজে 9:15, আর আমাদের যে ট্রেনটা সেটা এখন আসছে, এখানে আসছে আপনারা দেখছেন। আর এই হচ্ছে কি আমাদের গ্রুপ গ্যাং, এতজন মিলে যাচ্ছি। এনার মনে বেশি এক্সাইটমেন্ট, আর পিছনে কি হয়েছে কি বলছেন আপনি? উনি হচ্ছে ঘট। হচ্ছে ঘট। আমাদের ট্রেন ঢুকে গেছে, প্রায় 45 মিনিট আগে ঢুকেছে। 12311 হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস। তো আমরা মোটামুটি লাগেজগুলো রেখে জায়গা টাকা সেট করে সবাইকে বসিয়ে তো আমরা এখন ওয়েট করছি ট্রেনটা ছাড়ার। তো আপনাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন রইল, কেউ যদি প্রাইভেট কার বা ক্যাবে করে আসতে চান তো আপনারা ডাইরেক্ট হাওড়া স্টেশনের যে ট্যাক্সিওয়ে আছে আপনারা সেখানে ডাইরেক্ট চলে আসতে পারেন। সেখানে পার্কিংয়ের জন্য 250 টাকা আপনাদের চার্জ দিতে হবে। একদম 9 নম্বর প্ল্যাটফর্ম থেকেই হাওড়া কালকা মেলটা ছাড়ে, তো তার পাশেই ট্যাক্সিওয়েটা আছে, তো সেটা করে আপনারা আসতে পারেন। তাহলে আমাদের ব্যাগ প্যাক টোটাল সেট হয়ে গেছে। এই আমাদের 3 টায়ার এসি, এখানে সবাই বসে আছে, যে যার মতন বসে আছে, ঠিক আছে। ও আরেকটা জিনিস, আমাদের যেই বালিশ যা যা আছে টোটাল আমাদের সব দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে। এগুলো সব দেখে তো মনে হচ্ছে ভালোই ঠিকঠাক আছে, কোনো প্রবলেম হবে না। 14খানা ব্ল্যাঙ্কেট নিয়ে কি করবো? 14টাই লাগছে, বেডশিট। কিন্তু একটা কথা বলা যাক, এই যে তুই যে প্ল্যানটা করছিস নিয়ে যেতে পারবি না, কারণ কালকে আসার আগেই যারা থাকে তারা সবাই এগুলো নিয়ে চলে যাবে। যদি তুমি চুরি করো তাহলে তোমাকে 1000 টাকা ফাইন দিতে হবে, প্লাস আমরা আরো বলে দেবো জিআরপিকে যেন আরো বেশি করে নেয়। কাকা এগুলো কি ফ্রিতে দিচ্ছ নাকি? কত করে এগুলো? কি এগুলো কি আছে? এগুলো পেপার সব কি করে? কত দাম এগুলো?
10 টাকা। 10 টাকা? এই 10 টাকা দিয়ে সাবান কিনে নেব। 5 টাকা করে লেখা তো। 5 টাকা করে আছে নাকি? দুটো ধরো, দুটো। আপনারাও চাইলে এই পেপার সোপগুলো কিনতে পারেন, এগুলো মোটামুটি হ্যান্ডি। এগুলো 2 টাকা করে বিক্রি হয়। কাকা এখানে বিক্রি করছে, তোমরা নিতে পারো এখান থেকে। প্রমোশন করে দিল দাদা আপনি দাদা। এই যে কাকা, এই কাকা এখানে মানে ডেইলি বিক্রি করে, তোমরা চাইলে নিতে পারো। এই ইন্দ্রাণীর কি অবস্থা ওটা? খেলাবো। কোথায় নিয়ে যাবি, কোথায় নিয়ে যাবি? হরিদ্বারের হরকে পৌরি ঘাটে কেন? নিয়ে গিয়ে কোমরে একটা চিকল বাঁধবো, বেঁধে ওই কারেন্টের জলে ছেড়ে দেবো। দেখবো তোমার কত দৌড় মার। এরপরে কেলাকেলি করছে, মহিলা নির্যাতন করেছে, কেলাকেলি করছে। নুন্নু নুন্নু টুট গিয়া। ফোকাস ফোকাস চোখে লাগছে। মর্নিং গাইস, এখন 8:30 বাজে, আমরা মির্জাপুরের কাছাকাছি প্রায় চলে এসেছি। সেই জায়গা যেটা বিখ্যাত মির্জাপুর, যেটার ওপর একটা ওয়েব সিরিজ হয়েছিল, তার জন্য এই জায়গাটা এখন এত বিখ্যাত হয়ে গেছে। এই ট্রেনের এই যে দুলে দুলে যাওয়াতে আমি বেশ ভালোভাবেই ঘুমাতে পেরেছি, কিন্তু আমার যে সহসঙ্গী যে আছে সে সারা রাত ঘুমাতে পারেনি। সে হচ্ছে গিয়ে এই মহিলাটা সারা রাত জেগে জেগে কাটিয়েছে। কো প্যাসেঞ্জার। কাদের জন্য? ওদের জন্য। কেন, আমরা কি করেছি? ওরাই তো বাবা ঠান্ডা লাগছে, স্বর্গ এই আর একজন তো শুয়েই পড়েছে, একজন এখনো উঠতে পারেনি। আপনি কিছু বলবেন না, বিয়ার্ডো ম্যান? তুমি তো অলওয়েজ গুড। এই সেই মির্জাপুর স্টেশনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই একটা ওয়েব সিরিজের জন্য এই স্টেশনটা, মির্জাপুর জায়গাটা এত ভাইরাল হয়ে যায়। এখানে সবাই প্রত্যেকে এসে ফটো তুলতে থাকে, এতটাই ভাইরাল হয়ে গেছে জায়গাটা একটা ওয়েবসাইটে, একটা জাস্ট ওয়েবসাইটের জন্য। আমাদের ট্রেন মির্জাপুর স্টেশন ছেড়ে তার গন্তব্যের দিকে আবারও এগিয়ে চলল, আর আমরাও আমাদের সকালের খাবার খেয়ে নিলাম। সকালের খাবার বেশি ভারী কিছু করিনি, আগের দিন নিয়ে এসেছিলাম কেক, বিস্কুট, জুস, এইসব দিয়ে আমাদের সকালের খাওয়াটা সেরে নিলাম। কালকা যাওয়ার যে ট্রেন, সেটা শোনা যায় এই ট্রেনে করে নেতাজি সুভাষচন্দ্র বোস একবার হিমাচলের উদ্দেশ্যে গেছিল। জানি না কতটা সত্য কতটা মিথ্যা। যাই হোক, কালকা হলো সিমলা কালকা রেলওয়েজের মুখ্য স্থান, যা সিমলাকে যুক্ত করে, যা ব্রিটিশ কালে সামার ক্যাপিটাল নামেও পরিচিত ছিল। কালকা মেল মেনলি ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু হয়ে ঝাড়খণ্ড, বিহার, ইউপি, দিল্লি, পাঞ্জাব হয়ে হরিয়ানা পৌঁছায়। এর প্রথম যাত্রা শুরু হয় 1866 সালে। কলকাতা টু কালকার ডিস্টেন্স প্রায় 1713 কিলোমিটার, আর এটা ডেইলি সার্ভিস দেয়, মানে সোমবার থেকে রোববার অবধি পুরোটাই। এই ট্রেনের স্লিপার, জেনারেল, ফার্স্ট এসি, 2 টায়ার, 3 টায়ার এসির সাথে সাথে প্যান্ট্রি কার এবং ক্যাটারিংয়েরও সুবিধা এই ট্রেনে আছে। এখন 3:10 বাজে, প্রায় 2 ঘন্টা ট্রেন লেট, কানপুর ঢুকছে। তো জেনারেলি আমরা দুপুরের লাঞ্চটা আমরা কানপুর থেকেই নেব বলে আমরা অনলাইনে বুক করে রেখেছি আইআরসিটিসি অ্যাপ থেকে। তো এই হচ্ছে গিয়ে আমাদের অর্ডার, জয় সিয়ারাম কিশোরী ভোজনালয় থেকে আমরা বুক করেছি। তো এখন কানপুর ঢুকছে, ওখান থেকে আমরা স্টেশনে নেমে আমরা রিসিভ করব আমাদের খাবার। একটা জিনিস দেখাচ্ছি, লেটেস্ট জিনিস। দেখুন মানুষ কোথায় কোথায় চুলের ক্লিপ লাগাতে পারে।
তো কানপুর স্টেশনে ট্রেন এসে দাঁড়ালো, এখন আমরা খাবার নেব, খাবার নিয়ে আসছে, তো খাবারটা আমরা এখন রিসিভ করব। তো আমরা আমাদের খাবার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে ভেজ থালি, চামচ করে এটা দিয়ে এখন আমরা দুপুরের লাঞ্চ সারবো কোনো রকম। দেখা যাক এটার ফুড কোয়ালিটি কীরকম হয়। শুনেছি তো ট্রেনের যে আইআরসিটিসি যে ফুড যেটা থাকে প্যান্ট্রি কার, সেটা তো খুবই জঘন্য, কিন্তু এটা দেখা যাক খেতে কীরকম লাগে। আমরা যে থালিটা নিয়েছি তাতে রয়েছে রাইস, মিক্স ভেজ, ডাল মাখানি, পনির বাটার মশলা, পাঁপড় আর স্যালাড, সাথে রয়েছে রুটি। এই যে থালিটা আছে এই থালিটা প্যান্ট্রিকারের খাবারের থেকে যথেষ্ট ভালো। 130 টাকায় মানে যতটুকু মানে এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক ভালো। এখন আমরা এই খেয়েই আস্তে আস্তে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। তো এখন বাজে রাত 12:30। তো আমরা পিৎজা অর্ডার দিয়েছিলাম শনিপাতে, তো ট্রেন লেট হওয়ার জন্য আমাদের পিৎজাটাও এখন লেট পাচ্ছি, আমাদের রাতের ডিনারটাও আমাদের লেটেই হবে। এই হচ্ছে কি আমাদের পিৎজা। পিৎজা পিৎজা আজকে রাতের ডিনারটা পুরো পিৎজা দিয়ে আমরা করব। সবার মুখ পুরো শুকনো, খালি পেটে আছে, মনে হচ্ছে সারাদিন কেউ খায়নি। এও মনে হচ্ছে এ তো ছেড়ে দেয় তো গরিলা। ঠান্ডা লেগে গেছে গলাতে, গলা এত ঠান্ডা লেগেছে, গলা পুরো বসে গেছে, যেমন ভয়েসটা সেটা পুরো চেপে গেছে, জাস্ট অসম্ভব ব্যথা হচ্ছে গলাটা। ওটা সোজা ঘুম দেবো, দিয়ে তারপর উঠে রেডি হয়ে কালকাতে নামবো। ওখান থেকে আমরা টয় ট্রেন নেবো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকা জাংশন। গুড মর্নিং ফ্রম কালকা। গলাটা আবার সত্যি এবার পুরোপুরি বসে গেছে, মানে রাত্রেবেলায় এসিতে ঠান্ডা হাওয়ায় শুয়ে আমার গলাটার পুরো যাতা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন কালকাতে আছি। ট্রেন আমাদের প্রায় 3 ঘন্টা লেট ছিল, কিন্তু দিল্লির পর থেকে ট্রেনটা অসাধারণ ট্রেনেছে, যার জন্য সেই 3 ঘন্টার ডিস্টেন্সটা, 3 ঘন্টার যে লেট হয়েছিল সেটা প্রায় 1.5 ঘন্টাতে নামিয়ে নিয়ে এসছে। প্রায় এখন বাজে আপনার 4:30 বাজে, 4:30-র মধ্যে আমাদের কালকা ঢুকিয়ে দিয়েছে। অলরেডি লেট, কিন্তু 3 ঘন্টা তো নয়, 1.5 ঘন্টার মধ্যে আমরা ঢুকে গেছি। যাই হোক, জেনারেলি আমাদের 5:45-এ টয় ট্রেন আছে, সেই টয় ট্রেন ধরে আমরা এখন সিমলার উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ধন্যবাদ, টাটা বাই বাই।